গাইস, আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন তো? আমরা আসছি এখানে বিল্ডিং দেখতে। এইটা বিল্ডিংয়ে আমরা উঠবো এখন। আপনারা দেখতে আছেন। আসো ভাই, এই যে একটা ভাই আমাদের গেল ভিডিও বানাতে চেয়েছিল, তো আপনারা আমাদের সাথে থাকেন। আমরা ভিডিও বানাচ্ছি, দেখেন আপনারা কি করে ভিডিও বানাচ্ছি আর কি করে উপরে উঠছি আমরা। এটা দেখুন। এটা আমাদের বিল্ডিং। এখন উপরে উঠবো, আপনারা দেখবেন কত তালা উপরে উঠবো। দেখে দেখে আমাদের ফলোয়ার্স লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা আমাদের মামাকে দেখে নিন। এটা আমাদের মামা। আপনারা আসুন, আমাদের সঙ্গে থাকুন। চলুন মামা, আসুন। দেখতে পাচ্ছেন এটা সিঁড়ি, আর এখানে লিভ হবে, ঠিক আছে? এটা লিভ হবে, এটা বিল্ডিং। আর এখন আমরা উপরে উঠবো, ঠিক আছে? এই উঠছি আমরা। দেখুন আপনারা কি করে উপরে উঠছি, কয়তলা উপরে উঠছি দেখুন, দেখতে থাকেন আপনারা। দেখতে পাচ্ছেন কি সুন্দর ঘর, কি সুন্দর বিল্ডিং। এটা থাকার রুম, এগুলো বাথরুম সাথরুম সব আছে, বুঝেছো তোমরা? দেখ, এখন আমরা উঠলাম 2 তলায়, বুঝেছো? সিঁড়িটা দেখো, এটা আমাদের সিঁড়ি। উঠেছ, উপরে উঠবো এখন। উঠতে বহু টাইম লাগে, বুঝেছো? হরার লাগে। এখানে এসছি, লিভের বুলে এসছি আমরা। দেখতে পাচ্ছ, এটা আমরা আমাদের ডিব্রুগড় এসছি, কাজ করতে এসেছিলাম। এখানে ভিডিও বানাচ্ছি আমরা। তোমরা সাথে থাকলে আমরা ভিউজ পাবো, ঠিক আছে? এটা দেখতে পাচ্ছ, এটা লিভ। এগুলো কোনটা রুম দেখাবো? এটা না, এটা আমাদের রুম, ঠিক আছে? দেখতে পাচ্ছ সব কিছু ক্লিয়ার হয়েছে, এখন খালি থাকবো এখানে। এটা হল রুম হয়। এটা বেডরুম, এটা দেখতে পাচ্ছ, এটা বেডরুম। আর এটা দেখতে পাচ্ছ, এখানেও থাকে মানুষ, ঠিক আছে? এটাও দেখতে পাচ্ছ তোমরা, কি সুন্দর হাওয়া আছে, ইচি বরাবর হাওয়া আছে ভাই। দেখতে পাচ্ছ তলে মানুষ কিরকম আছে। কোনটা? এটা টয়লেট আমাদের, ঠিক আছে? এখানে টয়লেট করে। তো আমরা এখন 3 তলায় যাবো, ঠিক আছে? আপনারা আমাদের সঙ্গে থাকুন। হ্যাঁ, ওটা তো দেখিয়েছি, এখন দেখাবো 4 তলা দেখাবো, 3 তলা দেখাবো। এখানে মোবাইল চার্জ করার সব সিস্টেম আছে, দেখো তোমরা দেখো, এখানে সব আছে, সব পাওয়া যায়। দেখতে পাচ্ছ গাইস, এগুলো কি? এগুলো তার, ঠিক আছে? এগুলো তো মানুষ সরকার, ঠিক আছে? এখন রেডিমেড হয়ে গেছে, ঠিক আছে? এখন একটা রুমে, একটা ফ্ল্যাটে আর কি 4টা করে আছে, রুম আছে, বুঝেছো তোমরা? এগুলো দেখতে পাচ্ছ, এটাও একটা ফ্ল্যাট। এটার ভিতরে কি আছে মামু? এটা লোক আছে ভিতরে, বাইরে থেকে এটা সব দেখা যায়, বুঝেছো? বাইরে কি চলছে না চলছে সব দেখা যায়। তো এখন বন্ধ করে দিচ্ছি এগুলো। এখন আমরা উপরে যাব, আপনারা আমাদের সঙ্গে থাকুন। এটা হলো সিঁড়িটা, দেখতে পাচ্ছ কিরকম সিঁড়ি। এটা দেখো, হ্যাঁ সব দেখাবো। এখন আমরা উপরে তালা যাবো, বুঝেছো? রঙের কাজ চলছে এখানে, বুঝেছো? এখানে দেখো রঙের কাজ চলছে। এখন আর কি আজকে কাজ করছে না, আজকে রবিবার, তার কারণে কাজ চলছে না। চলে দেখেছ তোমরা?
এটা রুমে মানুষ থাকে, কাজ করা মানুষ, এগুলো এটা রুমেতে থাকে আর কি। আপনারা দেখতে পাচ্ছেন কি কষ্ট করে ভিডিও বানাচ্ছি, কিন্তু ভাইরাল হয় না। ভাইরাল করে দিন আপনারা, আপনারা আমাদের সঙ্গে না থাকলে আমরা ভাইরাল হব না, ঠিক আছে? কিরকম রোদপুরে কাজ করে এরকম করে ভাইরাল হতে যাচ্ছি, মানুষ লাইক কমেন্ট শেয়ার কিচ্ছু করে না, বুঝেছো? প্লিজ প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দাও। এটা কাজ এখনো হয়নি, হবে। এখন আমরা উপরে প্লাটে যাবো, ঠিক আছে? হ্যাঁ গাইস, ওটা দেখতে পাচ্ছ, ওটা কি বস্তু? এটাতে আমাদের কাজ চলে, ঠিক আছে? মাল সাল সব উঠানো যায় এটাতে। এটা লিভের একটা বস্তু হয়। এটা কততলা উঠেছি আমরা দেখতে পাচ্ছ, 5 তলা উঠেছি। হে গাইস, আমরা অলরেডি উপরে উঠে পড়েছি, আপনারা দেখতে পাচ্ছেন 8 তলা উঠেছি। আপনারা এগুলো দেখেন, এগুলো কত বড় বড় দেখতে পাচ্ছেন, এগুলো দেখেন 8 তলা। এর তলে দেখুন আপনারা, তলে কত ডোবা আছে। এদিকে বহুত বিল্ডিং আছে, ঠিক আছে? দেখুন, আপনারা সঙ্গে থাকুন, দেখুন। দেখলে দেশে মানে বুঝতে পারবেন, না দেখলে কী করে বুঝবেন? সাইকেল থাকা তো দেখতে পাচ্ছেন কীরকম বিল্ডিং আছে। তো মামা কিছু বলবে নাকি? বলবে না? তো দেখতে পাচ্ছেন গাইস কত বিল্ডিং আছে। এগুলো উপরে উঠা যাবে কি মামা? উপরে উঠা যাবে? এখানে থেকে পারা যাবে না?